শেকেরকোট এলাকা থেকে ট্রাফিক দপ্তরের এক পুলিশ কর্মী প্রত্যেক দিনকার মতোই চেকিং চলাকালীন একটি সন্দেহজনক মারুতি গাড়িতে আটক করে। This is AGTLIVE 24/7. You are watching AGTLIVE 24/7. এবং তার মধ্যে বিপুল পরিমাণে নেশাজাতীয় কফ সিরাপ উদ্ধার হয়। খবর দেওয়া হয় আমতলী থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে গাড়ি সহ কফ সিরাপ উদ্ধার করে থানায় নিয়ে আসে। যদিও গাড়ির মধ্যে চালক সহ আরও একজন ছিল। আমতলী থানার পুলিশ আসার আগেই দুই যুবক পালিয়ে যেতে সক্ষম হয়। রোজ দিনের যে চেকিং হয়, আমাদের রুটিন ওয়াইজ যে চেকিং হয়, তো আজকে চেকিংয়ে আমাকে ডিটেল করা হয়েছিল ট্রাফিক দপ্তর থেকে শেকেরকোট এরিয়াতে। তখন আমি আমার স্টাফ যখন গাড়িটাকে সিগন্যাল দেয় থামানোর জন্য, ও মানে গাড়িটা স্টপ করে, কিন্তু ও যখন আমাদেরকে ডকুমেন্টস দেখার জন্য এসেছিল তখন ও ছেলেটা পালিয়ে যায়, ড্রাইভারটা পালিয়ে যায়। তখন আমরা সন্দেহমূলকভাবে গাড়িটাকে সার্চ করে দেখতে পাই কিছু আনএক্সপেক্টেড কিছু আছে। তখন আমরা থানা গিয়ে কল করি, থানা গিয়ে মাল সিজ করে থানাতে নিয়ে আসি। কি পাওয়া গেল তখন তো আমরা দেখিনি, থানাতে নিয়ে এসে তো দেখলাম যে এনডিপিএস কিছু সিরাপ আছে। আপনার নামটা স্যার? এস এ চিরঞ্জিত চৌধুরী, ট্রাফিক। দুপুর 1টা নাগাদ শেকেরকোটের ওই জায়গাতে রাস্তায় ট্রাফিক তাদের এনফোর্সমেন্ট করছিল। এমন সময় তারা একটা গাড়ি যখন দাঁড়ানোর চেষ্টা করে, তখন হঠাৎ করে গাড়িটা রাস্তার মধ্যে দাঁড় করে দিয়ে গাড়ি থেকে দুজন লোক পালিয়ে যায়। তো তারা ভাবছে নিশ্চয়ই এটার মধ্যে কোনো সাসপেক্টেড কন্ট্রাব্যান্ড কিছু থাকবে। তারা আমাদেরকে ফোন করে, আমরা সঙ্গে সঙ্গে স্পটে যাই। স্পটে গিয়ে দেখতে পেলাম যে না, সেটা কোনো একটা মনে হয় যে সাসপেক্টেড কন্ট্রাব্যান্ড। তখন আমি সঙ্গে সঙ্গে স্পট থেকেই এসডিপিওকে এবং আমাদের যে এসপি সাহেবকে সবাইকে আমরা অবগত করাই, এবং এসডিপিও স্যার সঙ্গে সঙ্গে আমাদের স্পটে আসেন এবং ওনার সামনে আমরা যে নিয়ার অ্যাবাউট 800 বোতল এসকাপ আমরা একটা TR-01 যে 0438 একটা মারুতি ভ্যান থেকে আমরা উদ্ধার করতে পেরেছি। কাউকে কি আটক করা গেছে? না, তারা যে দুজন ছিল ব্যক্তি কোনোজনই পালিয়ে গেছে। আমরা সেটা এনডিপিএস একটা আমরা মামলা নেব এবং তদন্ত সাপেক্ষে আমরা পরবর্তী সময় যারা এটা এই ব্যবসার অবৈধ ব্যবসার সাথে জড়িত তাদেরকে আমরা গ্রেপ্তার করব। গাড়িটা কি আটক করা গেছে? গাড়ি আটক করা হয়েছে, গাড়ি এখন আমাদের থানাতে আছে। Report AGTLIVE 24/7